আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো গাইস, বাইক সিটির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন শুভেচ্ছা। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনারা মালিকানা পরিবর্তন করতে চাইলে আপনাকে কি কি প্রসেস ফলো করতে হবে, তো এই বিষয়টি নিয়ে আলোচনা করতে হবে। বন্ধুরা আপনারা যখন বিআরটিএ যাবেন, আপনি দালাল ছাড়াই কিন্তু আপনি খুব সহজেই মালিকানা পরিবর্তন করতে পারবেন। মালিকানা পরিবর্তন করতে কিন্তু আপনার দালাল ধরতে হবে না, আর দালাল ধরেও অনেক সময় আপনি টাকা দেন কিন্তু মালিকানা পরিবর্তন হয় না। এটা বেশিরভাগই হয়ে থাকে, কারণ হচ্ছে অনেকের টাইম থাকে না, আমি যাইতে পারতেছি না, তো এই কারণে। তো বন্ধুরা এইটা না করে আপনারা নিজেরা খুব সহজে একদিনের মধ্যেই কিন্তু আপনি মালিকানা পরিবর্তন করতে পারবেন, আপনার যদি অল ডকুমেন্ট সবকিছু ঠিক থাকে। তো বন্ধুরা চলুন তাহলে শুরু করা যাক। আমি যে প্রসেসগুলো বলবো এই প্রসেসগুলো স্টেপ আকারে বলবো, এই স্টেপ আকারে যদি আপনি প্রসেসগুলো ফলো করেন তাহলে খুব সহজেই আপনি একদিনের মধ্যে, একদিন বলতে আপনার হচ্ছে ৩-৪ ঘন্টার মধ্যে কিন্তু আপনি মালিকানা পরিবর্তন করতে পারবেন। তো বন্ধুরা ফার্স্টের যে স্টেপটি হচ্ছে সেটি হচ্ছে মালিকানা পরিবর্তন করার জন্য অনেকগুলো ফর্ম আছে, সেই ফর্মগুলো আপনাকে নিতে হবে এবং হচ্ছে স্ট্যাম্প আছে, সেই স্ট্যাম্পগুলো নিতে হবে। তো বন্ধুরা এই ফর্মগুলো আমরা কোথায় পাবো? তো আপনি যখন মালিকানা পরিবর্তন করবেন বিআরটিএতে আপনি অবশ্যই যাবেন। বিআরটিএতে যাওয়ার পরে আপনি হচ্ছে খুব সহজেই আশেপাশে অনেক দোকান ফটোকপির দোকান থাকে। তো এই ফটোকপির দোকানগুলোতে গেলেই কিন্তু আপনি যদি বলেন যে আমি মালিকানা পরিবর্তন করতে চাই, সেই ক্ষেত্রে মালিকানার ফুল একটা কপি আপনাকে দিয়ে দিবে, মানে যতগুলো ফর্ম থাকবে সেই ফর্মগুলো দিয়ে দিবে। তো এই ফর্মগুলো সুন্দর মতো কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে আপনার যে ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনগুলো দিয়ে। এখন আরেকটি বিষয় হতে পারে যে আমি ফর্ম কোনো কারণে ফিল আপ করতে পারতেছি না, তো এই ফর্মগুলো আপনার টাকা নিতে পারে 400 থেকে 450 টাকার মতো, মানে টোটাল প্যাকেজ, এই প্যাকেজের ফর্মটা কিন্তু আপনাকে দিয়ে দিবে। আপনি যদি পূরণ না করতে পারেন সেই ক্ষেত্রে ওনাদেরও হেল্প নিতে পারেন, বা তাদেরকে যদি আপনি 50 বা 100 টাকা দিয়ে দেন সেই ক্ষেত্রে কিন্তু তারাও এই ফর্মটা পূরণ করে দেবে। তো এরপরে হচ্ছে বন্ধুরা যেটি করতে হবে সেটি হচ্ছে আপনার টাকা জমা দিতে হবে এনআরবিসি ব্যাংকে, মানে বিআরটি এর যে নির্ধারিত ব্যাংক আছে এই ব্যাংকে কিন্তু আপনাকে টাকা জমা দিতে হবে। তো এই টাকা জমাটা কিন্তু আপনি আগেও দিতে পারেন বা পরেও দিতে পারেন। আপনি আগে দিলেও ভালো, কারণ হচ্ছে বিআরটি এতে যেই এনআরবিসি যে ব্যাংক থাকে সেখানে কিন্তু অনেক লম্বা লাইন ধরতে হয়। তো সেই ক্ষেত্রে আপনি অন্য কোনো ব্রাঞ্চ থেকেও আপনি দিয়ে কিন্তু রসিদটা নিয়ে নিতে পারেন। তো এরপরে কি করতে হবে বন্ধুরা? ক্রেতা এবং বিক্রেতা অবশ্যই উপস্থিত থাকতে হবে। বিক্রেতা যদি উপস্থিত না থাকে তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু মালিকানা পরিবর্তন হবে না। তো এরপরে আরেকটি বন্ধুরা সেটি হচ্ছে এফিডেভিট করতে হবে। তো আপনাকে অবশ্যই এফিডেভিট করতে হবে। এফিডেভিট করার জন্য আপনি বিআরটি এর পাশেই ওইখানে দেখবেন যে একটি হচ্ছে এফিডেভিট করার জন্য একটি ঘর থাকবে, তো সেইখানে চলে যাবেন। তো সেইখানে যে প্রসেসটা তাদেরকে বললেই কিন্তু তারা একটা হচ্ছে ডকুমেন্টস দেবে, সেখানে এফিডেভিট আপনাকে করতে হবে। তো এরপরে আপনার হচ্ছে এই কাজ পর্যন্ত কিন্তু আপনি বিআরটি এর বাইরেই করতে পারতেছেন। এরপরে বিআরটি এতে চলে আসেন, ভিতরে ঢুকেন। তো বিআরটি এতে যখন আমি চলে আসলাম, প্রবেশ করলাম, গাইডে অবশ্যই আপনাকে সাথে নিয়ে যাইতে হবে। তো আমি যখন চলে আসলাম এরপরে আমাকে একটা লাইনে দাঁড়াইতে হবে, কারণ হচ্ছে এটা লাইনে দাঁড়াইতে হবে এই কারণে যে আপনি জিজ্ঞেস করবেন যে আমি মালিকানা পরিবর্তন করতে চাই, সেই ক্ষেত্রে আমি কোন লাইনে দাঁড়াবো। তাহলে গাড়িটা নিয়ে যখন লাইনে দাঁড়াবেন, লাইনে দাঁড়ানোর সাথে সাথে ওইখানে একটু লুক আসবে যে আপনার ইঞ্জিনের চেসিস নাম্বার, এরপরে ইঞ্জিন নাম্বার, এইগুলো হচ্ছে যে ডকুমেন্টস আপনি নিয়ে গেছেন ওই ডকুমেন্টসের সাথে আপনার হচ্ছে মিল করবে। যদি মিল থাকে বা যদি কোনো সমস্যা না থাকে সেই ক্ষেত্রে ওইখান থেকে সিগনেচার করে আপনাকে ওইটা পাস করে দিবে। তো পাস করে দেওয়ার পরে আপনাকে বাইকটা রেখে দিতে হবে। দেওয়ার পরে আপনি ওইখানে আপনি বিআরটি এর যে আনসার বাহিনী বা আরও যে লোকজন থাকে তাদেরকে জিজ্ঞেস করবেন যে আমি মালিকানা পরিবর্তন করতে চাই। তো সেই ক্ষেত্রে আপনার কয়েকটা রুমে যাইতে হবে, কয়েকটা কর্মকর্তার কাছে। তো এরপরে আপনি হচ্ছে স্বাক্ষর নেওয়ার জন্য ওই যে ডকুমেন্টস আছে ওই ডকুমেন্টস নিয়ে আপনাকে একটা স্বাক্ষর নিতে হবে। তো ওই একটা স্বাক্ষর নেওয়ার পরে ওই রুমে যখন যাবেন, রুমে যাওয়ার পরে দ্বিতীয় আর একটা রুমে যাইতে হবে। তো ওই রুম নাম্বারটা কিন্তু আপনি যেখানে স্বাক্ষর নিয়েছেন ওইখানে কিন্তু বলে দিবে যে আমি কত নম্বর রুমে যাব। তো পরে ওই রুমে আপনি চলে যাবেন। তো ওই রুমে যাওয়ার পরে আপনার হচ্ছে ক্রেতা এবং বিক্রেতা উভয়কে এইখানে উপস্থিত থাকতে হবে। তো উভয় যদি উপস্থিত থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে ওই যে ফর্মটা আছে, ফর্মে কিন্তু তারা দেখে
আপনাকে কিন্তু সিগনেচার করে দিবে। তো সিগনেচার করে দিলেই কিন্তু আপনি প্রাপ্তি একটা রসিদ কিন্তু পেয়ে যাবেন। তো প্রাপ্তি রসিদ মানে হচ্ছে আপনার 95% বা 100% বললেও হয় যে আপনার মালিকানা পরিবর্তন হয়ে গেছে। তো প্রাপ্তি রসিদ যখন পেয়ে যাবেন, এরপরে ক্রেতার আরও কিছু বিষয় থাকবে। তো এই প্রাপ্তি রসিদে কিন্তু আপনার হচ্ছে ডেট দেওয়া থাকবে, কারণ হচ্ছে আপনি যে মালিকানা পরিবর্তন করলেন, মালিকানা পরিবর্তন করার পরে আপনার নামে গাড়ি করে নেবেন। এটা ম্যানুয়ালি কাগজপত্রে আপনার গাড়ি হয়ে গেল, এই ডকুমেন্টস দিয়ে আপনি গাড়ি চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু আপনার ডিজিটালাইজেশন করার জন্য এই প্রসেসগুলো 3 মাস থেকে 3.5 মাস কিন্তু চলে যাবে। ওই প্রাপ্তি যে রসিদ আছে, ওই রসিদে কিন্তু একটা ডেট দেওয়া থাকবে, সেই ডেটে আপনাকে যে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, ছবি তুলতে হবে, ঠিক আছে। আর অবশ্যই ওইখানে ভোটার আইডি কার্ড কিন্তু আপনাকে সাথে নিয়ে যাইতে হবে। তো এই ডকুমেন্ট যেগুলো আছে, যে প্রসিডিউর যেগুলো বললাম আমি, আরেকটা বন্ধুরা সেটি হচ্ছে কি কি ফর্ম লাগে। তো এই ফর্মগুলো আমি হচ্ছে উপরে আমার ভিডিওর আইকনে দিয়ে দিব। তো আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন যে কি কি ফর্ম লাগবে। তো ওই ফর্মগুলো কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে সুন্দর মতো। এরপরে যদি আপনার হচ্ছে স্মার্ট কার্ড ওকে হয়ে যায়, তো এই ক্ষেত্রে কিন্তু আপনাকে মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এরপরে এসে আপনার স্মার্ট কার্ড নিয়ে চলে যাবেন। তো বন্ধুরা, এইটাই ছিল যে প্রসেস। অনেকেই চিন্তা করে আমি দালাল ধরতে গেছি, ধরতে গেছি, ধরতে গেছি। অবশ্যই এইটা করবেন না, কারণ হচ্ছে আর আরেকটি বিষয়, সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে আপনি অনলাইন থেকে বা যেখান থেকে বাইক কিনেন না কেন, অবশ্যই বিক্রেতা কিন্তু উপস্থিত থাকতে হবে। বিক্রেতা ছাড়া কিন্তু গাড়ির মালিকানা পরিবর্তন করা যায় না। আর বিক্রেতা ছাড়া যদি মালিকানা পরিবর্তন করে, সেই বাইকটা হইতে পারে চুরি, সেটা হইতে পারে ছিনতাইকারী, সেটা হইতে পারে যে এরকম হইতে পারে যে বন্ধক রেখেছে, সেই বন্ধক বাইকটা কিন্তু বিক্রি করতেছে। তো পরবর্তীতে যদি ক্লেম করে, সেই ক্ষেত্রে আপনার কিন্তু বিভিন্ন হ্যাসাল পোয়াইতে হবে। তো এটা অবশ্যই লক্ষ্য রাখবেন। আর দালাল ছাড়াই চেষ্টা করবেন আপনারা নিজেরাই যেই কিন্তু এই মালিকানা পরিবর্তন করার জন্য দালালের কোনো প্রয়োজন হয় না। একদিনের মধ্যেই আপনি মালিকানা পরিবর্তন করতে পারবেন। প্রসিডিউরগুলো বললাম, এই প্রসিডিউর অনুসারে যদি আপনি মালিকানা পরিবর্তন করেন, তাহলে খুব সহজেই আপনি মালিকানা পরিবর্তন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন। আর আমার চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, তাদের অন্তঃস্থল থেকে অভিনন্দন, শুভেচ্ছা। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ ড্রাইভ সেফ লাইফ। খুদা হাফেজ, বাই বাই।